হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি অনেক দিন পর ভিডিও করতেছি, কারণ আমি প্রায় 2 সপ্তাহ যাবৎ প্রায় অসুস্থ ছিলাম। অসুস্থ থাকার কারণে আমার গায়ে একটা ভাইরাস জ্বর হয়েছিল, গায়ে জ্বর হয়েছিল, ভাইরাস জ্বর। প্রায় 2 সপ্তাহের কাছাকাছি প্রায় আমার শরীর অসুস্থ ছিল। দুর্বলতার কারণে আর ভিডিও করা হয় নাই। সেটার জন্য আন্তরিকভাবে আমি আপনাদের কাছে দুঃখিত। আজকে তাও এটা যেহেতু আমার কালকে বাচ্চা আসবে, সেটার জন্য আমি যে বোর্ডিংটা করছি, এই বোর্ডিংটা দেখানোর একটা কথা ছিল, সেটার জন্য আমি আপনাদেরকে এই বোর্ডিংটা দেখাচ্ছি। এখানে প্রায় 1150 পিসের 1150 পিস বাচ্চা ওঠানো হবে। এই বাচ্চার মধ্যে এখানে প্রায় আমার দুইটা শেড আছে, দুইটা বোর্ডিং করছি। দুইটা বোর্ডিং এর মধ্যে এদিকে একটা বোর্ডিং করছি। এগুলো আমি আসলে করছি অনেক দেরি হয়েছে, কারণ আমার অসুস্থতার কারণে আমি এই বোর্ডিং গুলো দেখাতে পারি নাই। এখানে আমি আপনাদেরকে লাইট দিয়ে দেখাচ্ছি। দুটা বোর্ডিং, এটা এখানে পুরো লাইট দেওয়া হয়ে গেছে। প্রায় আমার ছয়টা লাইট দেওয়া আছে এদিকে, এখানের ভিতরে। আমি আপনাদেরকে দেখাইলে এখানে 6টা লাইট প্রায় এখানে এই বোর্ডিং এর মধ্যে ছাড়া হবে আপনার 600টার মতো। 600 মতো এটার মধ্যে 600 মুরগির বাচ্চা ছাড়বো। আর এটার মধ্যে ছাড়বো আপনার প্রায় 550 পিস। এগুলা প্রায় টোটাল মুরগির বাচ্চা হচ্ছে আপনার 1150 পিস। আর আপনারা সব সময় বোর্ডিং করার সময় অনেক সময় দেখা যায়, আমি যেগুলো ভিডিও দেখছিলাম আর কি, আমিও মাঝের মধ্যে ইউটিউবের মধ্যে মুরগির বাচ্চার বোর্ডিং এর ভিডিওগুলো দেখি। তো এখানেও প্রায় 6টা লাইট দেওয়া আছে। তো যে ভিডিওগুলো সাধারণত দেখি, এখানে অনেকে দেখি যেটা বোর্ডিং করে চারপাশে যেটা দেয়া দেয়, ওইটা অনেক সময় দেখা যায় আপনার প্লাস্টিকের যেটা বাঁশের একটা খাঁচা হয়, ওইটা দেওয়া হয় অনেক সময়। আপনারা চেষ্টা করবেন এরকম একটা প্লাস্টিকের দেওয়ার জন্য, বোর্ড দেওয়ার জন্য। প্লাস্টিকের বোর্ড দিলে আপনাদের এগুলো টেকসই বেশি। এগুলো একবার ইউজ করলে আপনি একবার কিনলে সারা জীবন ইউজ করতে পারবেন। আমি এগুলো প্রায় 3-4 ব্যাচ হয়ে যাচ্ছে, 3-4 ব্যাচ বাচ্চার বোর্ডিং করছি, কিন্তু এখনো পর্যন্ত নতুন আছে। এগুলো আবার অনেক বছর যাবে, আর এখনো অনেকবার ইউজ করতে পারবো এগুলো বোর্ডিং। আপনারা সব সময় একটা কাজ করবেন, বোর্ডিং করার সময় ঠিক এই বাচ্চা আনার বাচ্চা ছাড়ার, যেমন আপনার গতকালকে বাচ্চা আসবে, আপনি প্রায় 2-3 ঘন্টা আগে আপনি বাচ্চার শেডের যেটা আছে, যেটা বোর্ডারের লাইটগুলো আছে, ওই লাইটগুলো আপনি 2-3 ঘন্টা চালায় রাখবেন, অথবা 1 ঘন্টা জ্বালায় রাখবেন, যেন শেডটা একটু গরম থাকে। আপনার বোর্ডারের ঘরটা যেন গরম থাকে, সেটা যেন তাপমাত্রা যেন ঠিক থাকে, সেটা একটু ভালো করে দেখে নেবেন। যেমন এখানে আর ঠিক মাঝখানে শেডটা ব্যবহার করবেন, যেটা আপনার বোর্ডার এখানে শেড, কারেন্টের যেটা শেড আছে, এই শেডটা ভালো করে একদম ঠিক মাঝখানে, বোর্ডারের ঠিক মাঝখানে আপনারা দেওয়ার জন্য চেষ্টা করবেন। কারণ এই মাঝখানে না দিলে তাপ চারিদিক থেকে আপনার অ্যাডজাস্ট হবে না। সেটার জন্য মুরগির বাচ্চাগুলা অনেক সময় দেখা যাবে এক পাশে গিয়ে আপনার সব সময় দলবদ্ধ হয়ে থাকবে বাচ্চাগুলা। আমি কালকে যদি বাচ্চা নিয়ে আসি, আমি তো বাচ্চা অনেক আগে উঠাইতাম, বাচ্চা উঠাই না যে, কারণ যে বাচ্চার রেট, এই বাচ্চার দামের কারণে আমার বাচ্চা এতদিন পর্যন্ত আমি তুলতে পারি নাই। তবে আমি দেখতেছি বাচ্চার রেট আর কমতেছে না। তো কি করব, বসে থাকে তো আর কোনো লাভ দেখতেছি না। বসে থেকে দেখতেছি, এখন আমি গতকালকে আজকে বাচ্চা অর্ডার দিচ্ছি 47 টাকা দর, লেয়ার বাচ্চা 47 টাকা কিন্তু কিছুদিন আগে বাচ্চার রেট কম ছিল, কিন্তু তবেও বাচ্চার রেট কম থাকলে কি হবে, কিন্তু বাচ্চা কোম্পানি দিতে পারে নাই। আর আমি তো কাজী বাচ্চা নিই সবসময়, কাজী বাচ্চা ছাড়া আমি অন্য বাচ্চাগুলো ব্যবহার করি না।
কারণ প্যারাগন, নাহার, সিপিডিপি এগুলো আমার মানে ব্যবহার নিষেধ। কারণ এগুলো ব্যবহার করলে দেখা যায় অনেক সময় মুরগি টুকরা টুকরি হয়ে যায় বেশি, তারপর মুরগি মারা যায়, তারপর প্যারাগনের বাচ্চা দেখতেছি আবার প্যারালাইসিস হয়ে যায় সেটার জন্য। তো সবসময় আমি কাজী বাচ্চাটা ইউজ করি। কাজী বাচ্চারা আপনার ডিমের প্রোডাকশন ঠিক থাকে, মুরগি টুকরা টুকরিও কম করে, সেটার জন্য আমি এই বাচ্চাগুলো ব্যবহার করি। আর আপনারা সবসময় বোর্ডারের নিয়মগুলো এভাবে করে করার জন্য চেষ্টা করবেন। মানে সবসময় একসাথে বাচ্চাগুলো সুন্দর করে মানে এক জায়গার মধ্যে এক জায়গার মধ্যে 1000 বাচ্চা না ছাড়ার জন্য চেষ্টা করবেন। দুইটা বোল্ডার করে মানে দুইটা বোল্ডারের মধ্যে ছাড়ার জন্য চেষ্টা করবেন, অথবা 600-500 করে করে দুইটা বোল্ডারের মধ্যে ছাড়লে মুরগির বাচ্চাও ঠিক থাকবে, আপনার সুস্থ থাকবে, মুরগির বাচ্চাও এরকম মারা যাবে না সেটার জন্য। আর আমি আগামীকাল থেকে নিয়মিত ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আমার যে বাচ্চাগুলো একদিন বয়স থেকে শুরু করে আমি যতদিন মানে থাকি, সেটা আমি যতটুকু পারি ততটুকু প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেওয়ার জন্য চেষ্টা করব। মানে একদিনের বাচ্চা কিরকম, 2 দিনের বাচ্চা কিরকম হয়, 3 দিনের বাচ্চা কিরকম হয়, এই বাচ্চাগুলো আমি প্রতিদিন আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব সেটার জন্য। তো আপনারা সবসময় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।